हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल स्टडी गाइड ट्यूटोरियल। तुम्हारे सबाई के स्वागत। तुम्हारा प्रत्येके जानो जे आमी ए चैनले रोज एडुकेशन रिलेटेड वीडियो अपलोड करी। तो आगेर दिन आमी आलोचना करे दिएछिलाम दारिद्रतार संज्ञा बा धारणा सम्पर्के। आज के आमी आलोचना करब दारिद्रतार कारण की कि होते पारे, अर्थात की कि कारणे आमरा दारिद्र्येर कारण बा दारिद्रतार मुखोमुखी होते पारे। तो गिलिन ओ गिलिन तादेर एन इंट्रोडक्शन टू सोशियोलॉजी ते दारिद्र्येर कारण सम्पर्के आलोचना करेछेन। तिनी मूलत दारिद्रतार पाँचटी मूल कारण सम्पर्के निर्देश करेछेन, सेगुली सम्पर्के आमरा जानबो। तो वीडियो शुरू करार आगे बोले नी जे तुम्हरा जारा आमार चैनेले नतून बंधु आछो तारा किन्तु अवश्य आमार चैनलटी सबस्क्राइब कर दिओ और लाइक कमेंट शेयर करते किन्तु केउ भूलो ना। तो गिलिन ओ गिलिनेर मते जे पाँचटा मूल कारण तिनी बोलेछेन सेगुलिर प्रथम कारणटा आमरा देखे नेब। व्यक्तिर असामर्थ्य, विभिन्न विषय व्यक्तिर असामर्थ्य हिसेबे परिगणित हय। एई विषयगुली हलो वंशगत कारणे दुर्बल ओ असुस्थ शरीर, हताशाग्रस्त मानसिकता, काजकर्मे अनिहा प्रभृति, एवं दुर्भोगेर कारण दुर्घटनार कारणे अंध बोबा काला एक कथाय प्रतिबंधी हये पड़ा। ताहले व्यक्तिर असामर्थ्य माने आमरा कारणटा सम्पर्के हल्का हलेओ आमादेर धारणा आसछे जे व्यक्तिर मध्ये जदि कखनो हताशाग्रस्त हये पड़े व्यक्ति बा काजकर्मेर प्रति जदि अनिहा मनोभाव प्रकाश पाय बा सेई व्यक्तिटि जदि वंशगत कारणे दुर्बल ओ असुस्थ हये पड़े तखनि किन्तु एई दारिद्रतार कारण हये उठबे बा दारिद्रतार मुखोमुखी आसबे। नेक्स्ट आसब दु नम्बर कारण हलो प्रतिकूल परिवेश परिमंडल। प्रतिकूल परिवेश परिमंडलेर मध्ये प्राकृतिक सम्पदेर अभाव अनटनेर विषयटिओ पड़े। ताछाड़ा जलवायु ओ आबहावार प्रतिकूलता, प्राकृतिक दुर्योग, दुर्विपाक, पोकामाकड़ेर उपद्रव प्रभृतितेओ एर कारण हये उठते पारे। ताहले प्रतिकूल परिवेशेर कारणेओ किन्तु दारिद्रतार एकटा मूल कारण हिसेबे धरा जेते पारे। जेमन जलवायु ओ आबहावार प्रतिकूलता, प्राकृतिक दुर्योग बा पोकामाकड़ेर उपद्रव, एगुलिर कारणेओ किन्तु आमरा दारिद्रतार शिकार होते पारि। नेक्स्ट तीन नम्बर मूल कारण होच्छे अर्थनैतिक उपादान समूह। दारिद्र्येर अर्थनैतिक उपादान हिसेबे जेसब विषयेर कथा बला हुए थाके सेगुली होलो मूलधनेर अभाव, प्रजुक्तिगणेर ज्ञानेर अभाव, व्यवसा वाणिज्ये मंदा, सम्पदेर असम बंटन प्रभृति गत परिवर्तनेर कारण श्रमिकेर कर्महीनता प्रभृति। ताहले अर्थनैतिक उपादान समूहेर किन्तु अभाव ताई किन्तु दारिद्र्येर मूल कारण हिसेबे बला जेते पारे। दार अर्थनैतिक माने होच्छे मूलधनेर अभाव बोलते पारि बा प्रजुक्तिगणेर ज्ञानेर अभाव बोलते पारि। एछाड़ाओ व्यवसा वाणिज्य मंदा माने व्यवसा वाणिज्य जखन क्षतिग्रस्त हय बा लस हय जेटाके आमरा बोली, सम्पदेर असम बंटन इत्यादिर कारणेओ किन्तु आमरा दारिद्रतार मुखोमुखी होते पारि। नेक्स्ट चार नम्बर हलो सामाजिक संगठनेर सीमाबद्धता। खूब द्रुत प्रजुक्तिगत परिवर्तनेर कारणे सामाजिक संगठनेर क्षेत्रे किछु किछु त्रुटि विच्युति देखा दे। ताहले सामाजिक संगठनेर सीमाबद्धतार कारणेओ किन्तु आमादेर आमरा दारिद्रतार मूल कारण हये उठते पारि। एछाड़ाओ किछु किछु प्रजुक्तिगत परिवर्तनेर कारणेओ किन्तु आमादेर सामाजिक संगठनता त्रुटि एबं विच्युतिर प्रभावेर शिकार होते पारे। सामाजिक त्रुटि विच्युतिर कारणेर मध्ये सेगुली हलो नतून पेशागत रोग ब्याधिर क्षेत्रे स्वास्थ्य परिसेवार सीमाबद्धता, शिक्षा व्यवस्थाय सीमाबद्धता, स्वामी स्त्रीर उपयुक्त आवासन ओ चाकुरी क्षेत्रे सीमाबद्धता
এবং অভিজ্ঞতার অভাবের জন্য যুবক যুবতীর কর্মসহীনতা এবং সন্তানের সামাজিকীকরণের ক্ষেত্রে সীমাবদ্ধতা ইত্যাদি। তাহলে সামাজিক সংগঠনের সীমাবদ্ধতা বলতে আমরা এগুলোই বলবো যে নতুন পেশাগত কারণে যখন রোগ বা ব্যাধির সম্মুখীন হই আমরা, তখন কিন্তু আমাদের মধ্যে দারিদ্রতা বেড়ে উঠতে পারে বা দারিদ্রতার শিকার আমরা হয়ে উঠতে পারি। এছাড়াও বিভিন্ন কারণে আমরা হয়ে উঠতে পারি, যেগুলি হলো অভিজ্ঞতার অভাবের জন্য কোনো যুবক যুবতীদের মধ্যে কর্মহীনতা বা কাজকর্মের অভাব তাদের মধ্যে দেখা গেলে, এমনকি সন্তানের সামাজিকীকরণের ক্ষেত্রে সীমাবদ্ধতা বা স্বামী স্ত্রীর উপযুক্ত আবাসন বা চাকুরির ক্ষেত্রে যখন অভাব দেখা যায়, তখন কিন্তু আমরা দারিদ্র বা দরিদ্রতার সীমানায় আসতে পারি। গিলিন ও গিলিনের মতে 5 নম্বর মূল কারণ হলো যুদ্ধ। যুদ্ধ সমাজকে হীনবল করে দেয়, কারণ যুদ্ধে সব থেকে সক্ষম ও সক্রিয় ব্যক্তিদের প্রাণ যায়। যুদ্ধের দরুন ব্যক্তিদের মূল স্তর অস্বাভাবিক বৃদ্ধি পায়, তার ফলে জীবনযাত্রার মানের উপর প্রতিকূল প্রভাব প্রতিক্রিয়ার সৃষ্টি হয়ে থাকে। তাহলে যুদ্ধ বা যুদ্ধের ফলে অনেক সাধারণ মানুষদের প্রাণ যায়, যারা হয়তো সেই যুদ্ধের মূল কারণও নয়, তাদেরও কিন্তু প্রাণ যায় সেই যুদ্ধে। তাতে কিন্তু তাদের পরিবার পরিজনরা একদম অনাথ হয়ে পড়ে এবং তাদের মধ্যে তারা কিন্তু দরিদ্রতার শিকার হয় এবং তাদের মধ্যে দারিদ্রতার প্রতিকূল ব্যবস্থার নানা কিন্তু প্রতিক্রিয়াও তাদের মধ্যে লক্ষ্য করা যায়। তাহলে গিলিন ও গিলিনের মতে আমরা দারিদ্রতার 5টা কারণ তিনি ব্যাখ্যা করে দিয়েছেন, সেই 5টা কারণ সম্পর্কে আমরা জানলাম। এছাড়াও এই 5টা কারণ ছাড়াও কিন্তু আমাদের দরিদ্র হওয়ার পিছনে আরও বিভিন্ন কারণ রয়েছে, সেগুলো সম্পর্কেও আমরা জ্ঞাত হব। তাহলে সাধারণভাবে দারিদ্রতার মূল কারণগুলি হলো নিম্নরূপ। তোমাদের এক্ষুনি বললাম যে ওই 5টা কারণ ছাড়াও কিন্তু আরও অন্যান্য কারণ আছে, সেগুলি হলো, প্রথম হলো নিরক্ষরতা। সমাজবিজ্ঞানীদের মধ্যে দারিদ্র নিরক্ষরতার পরস্পরের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। নিরক্ষরতার কারণে দারিদ্রের সৃষ্টি হয় এবং দারিদ্রতাও কিন্তু বৃদ্ধি পায়। আমরা সবাই জানি যে নিরক্ষর বা পড়াশুনো না জানলে কিন্তু কোনো চাকরি ক্ষেত্রে আমরা সেখানে যেতে পারবো না বা তাদের সেই চাকরির জন্য আমরা উপযুক্ত হব না। তাই নিরক্ষরতাও কিন্তু আমাদের দারিদ্রতার একটা মূল কারণ হিসেবে ধরা যেতে পারে। তারপরে হলো অমিতব্যয়তা। অমিতব্যয়ী মানুষ প্রচুর অর্থ অল্প ব্যয় করতে পারে, যেমন বিভিন্ন উৎসবের অনুষ্ঠান, বিবাহ, শ্রাদ্ধ প্রভৃতি, এই রকম ক্ষেত্রেও কিন্তু ব্যক্তিকে ঋণ করতে হয়। অমিতব্যয় মানে হলো যেসব উৎসবের জন্য আমরা অন্যের কাছ থেকে টাকা ধার নিই বা ঋণ করি, সেই ঋণটা যখন অতিমাত্রায় হয়ে যায় এবং তা যখন আমরা তাদেরকে আর দিতে পারি না বা সেই ঋণ শোধ করতে যখন আমাদের অন্যের সাহায্যের প্রয়োজন হয়, তখন কিন্তু আমরা আরও দরিদ্র হয়ে পড়ি এবং দারিদ্রতা আমাদেরকে গ্রাস করে। সেই অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠান, যেমন বিবাহ, শ্রাদ্ধ, এইসব অনুষ্ঠানে কিন্তু আমরা অন্যের থেকে ধার নিয়ে এইসব অনুষ্ঠান করে থাকি, তাই একে আমরা বলবো অমিতব্যয়তা। এছাড়াও আছে অসুস্থতা। নিরক্ষরতা ও দারিদ্রের মতোই অসুস্থতা ও দারিদ্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিদ্যমান। শ্রমজীবী মানুষ এমনিতেই দরিদ্র, রুজি রোজগার কমে গেলে তার দারিদ্রতা আরও বেড়ে যায়। তো অসুস্থতার কারণেও কিন্তু যখন কোনো রোজগারী ব্যক্তি যখন বাড়িতে বসে যায়, তখন কিন্তু তার মধ্যে রুজি রোজগার বা কমে যায়, তখন কিন্তু সেই মানুষটি বা তার পরিবার কিন্তু তার পরিবারের মধ্যে কিন্তু দারিদ্রতা গ্রাস করে বা দারিদ্রতা নেমে আসে। তাহলে অসুস্থতার কারণ হিসেবেও কিন্তু দারিদ্রতাকে বলা যায়। এছাড়াও আছে অলসতা। দারিদ্রতার কারণ হিসেবে অলসতার কথাও বলা যায়। বিশেষত ভারতের মধ্যে গ্রীষ্মপ্রধান দেশে দারিদ্র ও অনগ্রসতার কারণ হিসেবে কিন্তু অলসতার গুরুত্ব আরোপ করা যেতে পারে। এছাড়াও তার সঙ্গে আছে মানসিক অসুস্থতা, যেখানে মানসিক অসুস্থতাও দারিদ্রের কারণ হয়ে দাঁড়ায়। মানসিকভাবে অসুস্থ মানুষ কাজকর্ম করার স্বাভাবিকভাবে সামর্থ্য হারায়, তখন কিন্তু এই দারিদ্রতার কারণ তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এছাড়াও
এছাড়াও আছে নীতিহীনতা, নীতিভ্রষ্ট মানুষ অর্থনৈতিক কাজকর্মে সামিল হয় এবং দুর্নীতিমূলক ও অর্থনৈতিক কাজকর্ম মানুষের জীবনকে অসংগঠিত করে তোলে। তাহলে আমরা ছটা কারণ সম্পর্কে জেনে নিলাম। এছাড়াও আরও অনেক কারণ আছে, যেমন স্বল্প আর্থিক উন্নয়নের হার, ত্রুটিপূর্ণ কর্মনিয়োগ পরিকল্পনা, জনবিস্ফোরণ, অনুন্নত কৃষি ইত্যাদি। তো আরও দুটো কারণ আমরা জেনে নেব। তো জানবো জনবিস্ফোরণ সম্পর্কে। বিপুল জনসংখ্যার বৃদ্ধি কর্মবিনিয়োগ পরিস্থিতিকে জটিল করে তুলেছে, এমনকি নিয়োগমুখী পরিকল্পনা গ্রহণ না করায় কিন্তু অর্থনৈতিক বিকাশের হাল স্বল্প হওয়ায় বর্ধিত জনসংখ্যাকে শ্রমের বাজারে নিযুক্ত করা সম্ভব হচ্ছে না। তোমরা প্রত্যেকেই জানো, জনবিস্ফোরণের কারণে কিন্তু আমাদের মধ্যে দারিদ্রতা ছড়ায়। যেখানে একটা পরিবারের জনসংখ্যা আমাদের ধার্য করে দেওয়ার পরও কিন্তু আমরা প্রবল সংখ্যক জনসংখ্যা বাড়াতে থাকি, তখন কিন্তু আমাদের মধ্যে দারিদ্রতা গ্রাস করে থাকে। এছাড়াও আছে অনুপযুক্ত কারিগরি কৌশল, ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা, অনুন্নত কৃষি। যেমন অনুন্নত কৃষি সম্পর্কে আমরা জেনে নেব। ভারতের কৃষি অনুন্নত, গ্রামীণ ক্ষেত্রে সহযোগী শিল্পের অভাব এবং জমির যোগানও কিন্তু কম, জমির বণ্টন সুষম নয়। ভারতে অধিকাংশ মানুষ গ্রামে থাকে, তাই প্রচ্ছন্ন বেকারের সংখ্যাও উত্তর বৃদ্ধি পাচ্ছে। তাহলে অনুন্নত কৃষির ভূমিকাও কিন্তু দারিদ্রতার কারণ হিসেবে ধরা যেতে পারে। তো ফ্রেন্ডসরা, আমরা কিন্তু অনেকগুলি কারণ সম্পর্কে জানলাম, এমনকি গিলিন যে মূল পাঁচটি কারণ আমাদেরকে জানিয়েছে সে সম্পর্কেও আমরা জেনে নিলাম। ফ্রেন্ডস, আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আর কোনো এডুকেশান রিলেটেড চ্যাপ্টার থেকে কোনো সমস্যা থাকলে বা কোনো কোশ্চিন থাকলে আমাকে কমেন্টস করে জানালে তার অ্যান্সার আমি তোমাদেরকে আলোচনা করে দেব। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চলে আসবো পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে, যা তোমাদের অবশ্যই ভালো লেগে থাকবে। টাটা, থ্যাংক ইউ।